আসসালামু আলাইকুম। আজকে আমি একটা বিরিয়ানি রেসিপি নিয়ে আসছি। এটা হলো হার্ট চিকেন, যাকে বলে আমাদের এখানে একটা হার্ট চিকেন পাওয়া যায়, যেটা বাংলাদেশের যে শক্ত মুরগি বলে ওটা দেশি চিকেন না, এটা হলো হার্ট চিকেন। ওই চিকেনটাকে দিয়ে আজকে আমি বিরিয়ানি করছি। আর আজকে আমি স্পাইস ইউজ করছি কেনা, যে বিরিয়ানি মশলা পাওয়া যায় ওই মশলাটা। দেখেন খুবই সুন্দর হয়েছে, খুবই মজা হয়েছে। আমি ফুল রেসিপিটা দেখিয়ে দিব কিভাবে করলাম, আশা করছি ভালো লাগবে। এই যে এখানে দুটা চিকেন, আমি দুটা চিকেন এনে কিছু আলাদা করছি, আর এখানে আমি জাস্ট রান, তারপর থান এবং ব্রেস্ট এগুলোই নিয়ে নিছি। আমি হাড়টা নিয়ে নাই। এই যে এই টাইপের মাংস নিয়ে নিছি, দুটো চিকেন এখানে। এখন প্রথমে যেহেতু হার্ড চিকেন, এগুলোকে আমি একটু দই দিয়ে মাখিয়ে রাখবো। প্রথমে লবণ এবং 1 কাপ টক দই দিয়ে আমি এটা মাখিয়ে রাখলাম। 1 ঘন্টা থেকে 2 ঘন্টা আমি রেখে দেব মাখাই। এরপর আমি রান্নাটা বসাবো। আর একটা কড়াইয়ের মধ্যে আমি 1/2 কাপ তেল দিয়ে দিছি। 2 কালারের পেঁয়াজ দিয়ে দিলাম, একটা হোয়াইট এবং একটা রেড। 1/2 কাপ করে 1 কাপ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো যখন একটু ভাজা হয়ে যাবে, তারপর এখন এখানে দিয়ে দিচ্ছি আমি গরম মশলাগুলো, আমার এলাচি, দারচিনি, তেজপাতা এবং লং, গোলমরিচ, এগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে আমার পেঁয়াজগুলোকে একটু ভালো করে ভেজে নিব। যখন একদম ভালো করে ভাজা হয়ে যাবে, তারপর আমি দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। আমি 1.5 চামচ আদার পেস্ট এবং 1.5 চামচ রসুনের পেস্ট দিয়ে দিলাম। আর দিয়ে দিব 1 কাপ আমার পেঁয়াজের বাটা, পেঁয়াজ বাটা। আমি আজকে ব্লেন্ডারে করছি, এই ব্লেন্ডারে করে আমি এখানে দিয়ে দিলাম। বাস এখন এগুলোকে আমি একটু ভালো করে কষাই নিব। আর চিকেনের স্পাইসগুলো যত ভালো করে কষানো হবে, টেস্টটা তত ভালো হয়। দিয়ে দিলাম একটু লবণ। এই যে মোটামুটি কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি 1 চামচ জিরার গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া, আর 1/2 চামচ লাল মরিচের গুঁড়া। আমি কাঁচামরিচ ইউজ করব, সেজন্য আমি মরিচটা খুবই কম। আর বিরিয়ানির মধ্যে আমি হলুদ ইউজ করি না। আর আজকে আমি বলেছি কেনা, যেহেতু বিরিয়ানি মশলা ইউজ করব, সেই জন্য আজকে আমি ইউজ করতেছি শানের যে প্যাকেট পাওয়া যায়, ওখান থেকে আমি 1 চামচ দিয়ে দিব। এই যে দিয়ে দিলাম। আর আমার বাসায় যে জত্রি জায়ফলের গুঁড়ো আছে, সেখান থেকে আমি 1/2 চামচ জত্রি জায়ফলের গুঁড়ো দিয়ে দিলাম। কারণ জত্রি জায়ফলের গুঁড়ো না দিলে কেমন কেমন যেন মনে হয়, সেই জন্য বিরিয়ানি একটু স্পেশাল থাকবে, এটাই স্বাভাবিক। এরপর দিয়ে দিলাম আমি চিকেন, যে আমি 2 ঘন্টা আগে মাখিয়ে রাখছি, সেই চিকেনটা আমি দিয়ে দিলাম। চিকেনটা দিয়েই আমি এখানে এখন কষাতে থাকবো, কারণ হার্ড চিকেন এটা সিদ্ধ হতে কিন্তু এখানে প্রায় 1.5-2 ঘন্টা লাগে, অনেকক্ষণ সময় লাগে। এই জন্য আমাকে এটা ভালো করে একটু কষাই নিতে হবে। প্রায় এটা আমি 30 মিনিটস এই যে ঢাকনা দিয়ে আমি রান্না করছি। 30 মিনিটস রান্না করার পর আমি ভালো করে এটা কষাই নিচ্ছি। এই যে আমার প্রায় 30 মিনিটস পর অবস্থা দেখেন, এই যে পুরো কষানো হয়ে গেছে। এই যে মাংস থেকে যে পানি বেরোচ্ছে, আমি এক্সট্রা এখানে কোনো পানি ইউজ করি নাই, ওই মাংস ওটার মধ্যে কষানো হয়েছে। এখন আমি এখানে পানি দিব, আর 1 কাপ দুধ দিব সিদ্ধ হওয়ার জন্য। কারণ আমি সিদ্ধ করব, দুধ এবং পানি দুটোই দিব, 1 কাপ 1 কাপ 2 কাপই দিয়ে দিব। দিয়ে আমি ঢাকনা দিয়ে মিনিমাম 1 ঘন্টা এটাকে সিদ্ধ করতে হবে। 1 ঘন্টার মধ্যেই আমার মাংসটা সিদ্ধ হয়ে যাবে।
হার্ড চিকেন কিন্তু আসলে আমি প্রেসার কুকারে দিতে পারতাম, কিন্তু দিই নাই, কারণ বিরিয়ানি রান্না করতেছি, মানে চুলায় করলাম। এই যে আমার পানি দেওয়া কমপ্লিট। এখন আমি ঢাকনা দিয়ে মিনিমাম 1 ঘন্টা এটা সিদ্ধ করব। 1 ঘন্টার মধ্যেই আমার মানে মাংসটা একদম সিদ্ধ হয়ে যাবে। এরপর আমি আপনাদের সাথে আবার শেয়ার করব 1 ঘন্টা পরে কি অবস্থা। এই যে দেখেন 1 ঘন্টা পরের অবস্থা, একদম মাংসগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এই যে তেল উপরে উঠে আসছে। পুরো আমার রান্নাটা কমপ্লিট। এখন আমি মাংসটা নামিয়ে এখন আমি পোলাওটা বসাবো। বাস আমি মাংসটা এখন নামিয়ে ফেলবো। আর এখন আমি মানে এই ঝোলটা রেখে দিব, মাংসটা আমি এখান থেকে তুলে নিব। তুলে নিয়ে এই ঝোলের মধ্যেই কিন্তু আমি আমার পোলাও মানে পোলাওর মধ্যে এটা আমি দিয়ে দিব। এখন আমি আরেকটা পাতিল নিয়ে নিচ্ছি, নিয়ে ওখানে একটু পেঁয়াজ বেরেস্তা করব, কারণ আমি পোলাও একটু পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। আর এখন এখানে দিয়ে দিব একটু কিশমিশ। আমি কিশমিশ, বাদাম এবং আলু বোখরা এগুলো একটা প্লেটে নিয়ে নিছি। এখান থেকে কিশমিশগুলোকে আমি আমার পেঁয়াজের সাথে একটু ভেজে নেব, তাহলে পেঁয়াজ মানে কিশমিশগুলো একদম ফুলে টসটসে হয়ে যায়, এটা দেখতে ভালো লাগে। এই যে এখন আমি তুলে নিচ্ছি। সেম তেলের মধ্যে আমি মানে আমার যে মানে দেশি আলু আছে, ওই আলুগুলোকে ছিলে ওগুলোর মধ্যে আমি একটু কালার মেখে আর লবণ মেখে বাস একটু ভেজে নিচ্ছি, একটু কালার দিয়ে ভেজে নিচ্ছি। ভেজে বাস এটাও আমি তুলে নিব। আর একটা বাটিতে আমি 2 চামচ গোলাপ জল, মানে 1 চামচ গোলাপ জল আর 1 চামচ কেওড়া জল নিয়ে ওখানে আমি 1/2 চামচ একটু কালার দিয়ে মিক্সড করে নিচ্ছি বিরিয়ানিতে দেওয়ার জন্য। এই যে পাতিল নিয়ে নিছি, পাতিলে এখন আমি দিয়ে দিচ্ছি তেল। তেল দিয়ে আমি পোলাও চালগুলো দিয়ে দিলাম। তারপর চালগুলোকে একটু নেড়ে এরপর এখন আমি দিয়ে দিব এখানে একটু বেরেস্তা। আমি যে বেরেস্তা করে রাখছি সেখান থেকে কিছু বেরেস্তা এখানে দিয়ে দিব। আমি আলাদা আর বেরেস্তা এখানে করি নাই। তারপর দিয়ে দিব আমার গরম মশলা, এলাচি, দারচিনি এবং তেজপাতা, ওগুলো দিয়ে দিব এখন। এই যে আমার পোলাও চালটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি মাংসের যে ঝোলগুলো আলাদা করে রাখছি সেগুলো এখন দিয়ে দিচ্ছি। সব মাংসের ঝোলগুলো দিয়ে আমি এখানে আরেকটু নেড়ে চেড়ে একটু কষাই নেব। পোলাও মানে পোলাও চাল যত ভালো করে ভাজা হবে, বিরিয়ানি, পোলাও, খিচুড়ি যাই রান্না করেন খুব মজা হয় আর একদম ঝরঝরে হয়। আর আমি চালটাকে কিন্তু 30 মিনিট ভিজাইও রাখছিলাম। এখন দিয়ে দিলাম পানি। আমার চাল এখানে 3 পট, 3 পটের সাথে আমি পানি দিছি 5 পট, আর 1 পট আমি এখন দুধ দিব। আমি ফুল পানি এখানে ইউজ করে নেই। এই যে এখন আমি দিয়ে দিচ্ছি দুধ। দুধটা দিয়ে আমি ভালো করে নাড়া দিয়ে দেব। নাড়া দিয়ে আমি ঢাকনা দিয়ে ফুটা পর্যন্ত অপেক্ষা করব। এই যে এখন আমি দিয়ে দিচ্ছি একটু লেমন জুস, আর আমি যে আলু বোখরা রাখছি সেই আলু বোখরাগুলো দিয়ে দেব। এই আলু বোখরাগুলো বাংলাদেশ থেকে আমাকে একজন এনে দিছে, আমরা মামি ডাকি, ওনাকে অনেক অনেক ধন্যবাদ। এখানে তো আসলে এটা পাওয়া যায় না, এখানে যেটা পাওয়া যায় সেটা অন্যরকম। আর দিয়ে দিচ্ছি এখন 4-5টা কাঁচামরিচ।
এখন আমি নাড়া দিয়ে এটা ঢাকনা দিয়ে রান্না করব আরও প্রায় 5-6 মিনিটের মতো। এরপর অবস্থা দেখেন, আমার চালগুলা মোটামুটি ফুলে আসছে, এই যে অলমোস্ট হয়ে আসছে। এই যে পানিটা আর একটু শুকালেই আমি আমার মাংসটা আমি এখানে মিক্সড করব। এই যে আমার পানিটা শুকিয়ে গেছে। এখন আমি এখান থেকে কিছু পোলাও তুলে নিব, তুলে আমি মাংসগুলো দেওয়ার জন্য এই যে আমি এখন কিছু পোলাও এখান থেকে তুলে একটা প্লেটে নিয়ে নিব। এই যে এখান থেকে আমি হাফ পোলাও তুলে নিছি। এরপর আমি সমান করে পোলাওগুলোকে দিয়ে দিলাম আবার চামচের সাহায্যে। এখন দিয়ে দিচ্ছি আমি আলুগুলোকে, আমি যে আলুগুলো ভেজে রাখছি সেই আলুগুলো একটা একটা করে আমি বিছিয়ে দিব। তারপর এখন দিয়ে দিব মাংসগুলোকেও আমি চামচের সাহায্যে সুন্দর করে মেলে দিব। এরপর যে পোলাওগুলো আমি তুলে রাখছি সেই পোলাওগুলো দিয়ে দিব। এগুলো আমি চামচের সাহায্যে একটু সুন্দর করে বিছিয়ে দিব। তারপর এখন দিয়ে দিব আমি যে কালার মিক্সড করে রাখছি সে অরেঞ্জ কালারটা আমি। এরপর এই যে বেরেস্তা, কিশমিশ এবং বাদাম এগুলো দিয়ে দিব উপর দিয়ে। এগুলো আমি খুব সুন্দর করে ছড়াই দিব। এরপর আমি বাস ঢাকনা দিয়ে আমি মিনিমাম 30 মিনিটস দমে দেব। এখন আমি একটা তাওয়ার নিচে দিয়ে তাওয়ার উপরে পাতিলটা বসাই দিচ্ছি। 30 মিনিটস পরে অবস্থা দেখেন, এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি কি সুন্দর, যেগুলো মানে চাল মানে ভাতটা খুব সুন্দর সিদ্ধ হয়েছে। খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এই যে একটা মাংস আমি ভেঙেও দেখাচ্ছি, একদম খুবই সফট হয়ে গেছে আর টেস্ট তো খুবই চমৎকার হয়েছে। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।